খুলো বিসমিল্লাহ হইয়া মাশাআল্লাহ দিকে ও কইয়ার আমি লোকলে তোমার দেখাইতাম পারবো ওই দেখো এটা ও যে সিস্টেম পানির পাত্র বিট ফোরতো না করি আর কি মাখানি মিক্সার অন্য দেখো আছে ওখানে না ও তো ওদিকে দেখো সেলফো এটা কইয়ারের এটা কবুতরের এটা মুরগির এটা কবুতরের ডিম ওইবার লাগে ডিম যাতে শক্ত হইবার লাগে আর কি ডিমের খোসা এটার মাঝে কেন আমার ওই দেখো বাচ্চাগুলো এখনো মানে এখন আমার দুধ খার এখনো খুঁজতে পাইছে না দিনের ভিতরে এগুলো নামিয়ে দিব ও অন্য দেখো দেখা যাবে ওগুন কুফেন না নি আরও আছে ও দেখো কুফের ওগুন কোনো আছে এগুলো আবার কালার আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে কালার মাল সফর হলে ওই তো ওরে বাবার সুন্দর তো এটা আর একটা আছে এই ভিতরে আচ্ছা মাশাআল্লাহ বাক্কা দিকে কন্টেনারি কেন তোমরা একটু বড় হইলে ভালো হইলো না বাবা তোমরা ছোট হয়ে গেছে আজকে এবং কেন তুলতাম হইব যাও ও আজকে আইসে ওটার ভিতরে বাচ্চা দেখা জানে তারপর তো মা তুমি তো জীবন লাগি কেন দিতাম নাই বাচ্চা একটা ডিম ইয়ে এটা সিনজেরা তো ইয়ে আর এখানে তো কোয়েল পাখি কোনো নেই ওগুলো লিখে 70 টাকা পিস এরকম বড় সাইজ নরমালি বাজারে তো 70 টাকা পিস না নি তে আমি কই ওটা মিলে হইলে গিয়া তোমার এটা কত পিস এটা হইলে গিয়া 56 57 ওলা বেচরা আমাকে তো দাম বাড়ছে না নি তো দাম বাড়বো কি ওটা কত পিস হইলাই একটা ছোট আছে এটা ডিম রানিং ডিম পারে গুনতে আচ্ছা ও যে সুলাই এর লাগি গুনতে দাম বেশি আর কি আর সাইজে বড় একটু দেখো না এগুলো 70 টাকা পিস এটা এটা বেচার নি না এমনি খালি ডিম বেচতাম পারি অসুবিধা নাই তো বাচ্চাও তো জোড়াই দেখো বোয়া আছে ভিতরে আচ্ছা ও যে দেখায় না একজোড়া ও জোড়াই অন এ করছে ও বাচ্চা হইয়া ও বাচ্চা থাকতে বাচ্চারেও খাবার আবার অন ডিম পারি দিছে ও ন ও কপ ওটা না ওই দেখো দিওটা ও আছে তারা বাক্কা দেখা যায় ভাই কোনো ও যে ওটা যে বোয়া ফ্যামিলি ওটার বাচ্চাও ন ও বাচ্চা তো ইয়া বাচ্চারে খাবার টাইমে ইয়া বাদ বাকি অন আর একটা ডিম পারি দিছে মানে মাসের ভিতরে ওই বাচ্চা থাকতে বুঝি পারি